আমাদের টিমে হচ্ছে কি আমরা ইউআই ইউএক্স ডিজাইনার আছে আমাদের, বুঝছেন? আমরা একসাথে কাজ করি। তো আমাদের টিম থেকে ইউআই ইউএক্স ডিজাইনার আমরা দিব আরকি। তো ইউআই ইউএক্স ডিজাইনার কাজ হচ্ছে কি আপনার পুরো ওয়েবসাইটে যে মডিউলটা থাকবে, আমরা রিসার্চ করে ওকে বলব যে এই জিনিসগুলো আমরা চাচ্ছি। ও আমাদেরকে পুরো ওয়েবসাইটে একটা স্ট্রাকচার দান করায় ইউআই ইউএক্স ডিজাইনের মাধ্যমে, হ্যাঁ? তো এটাকে বেসিক্যালি আপনার বলা হচ্ছে ফিগমা ডিজাইন যেটাকে বলা হয়। তো একটা ওয়েবসাইটের বা একটা মোবাইল অ্যাপ বা যে কোনো প্ল্যাটফর্ম বা সফটওয়্যার হোক, এগুলার একটা স্ট্রাকচার তৈরি করতে গেলে দেখা যায় ইউআই ইউএক্স ডিজাইনের খুব ইম্পর্টেন্ট। আপনার ইউআই ইউএক্স ডিজাইনার সুন্দরভাবে জিনিসটাকে খুব ডিজাইন করে আপনাকে উপস্থাপন করাতে পারে যে আপনার হোম পেজের ডিজাইনটা কেমন হবে, অ্যাবাউট পেজের ডিজাইনটা কেমন হবে,